রিসেন্টলি আমি গিয়েছিলাম ক্যাফে রেনি স্ট্রিটে তাদের 999 টাকায় বার্গার অ্যান্ড পিজার একটা কম্বো ট্রাই করার জন্য। প্রথমেই আমি তাদের অ্যাম্বিয়েন্স নিয়ে বলবো। তাদের অ্যাম্বিয়েন্স ছিল অনেক বেশি অ্যাস্থেটিক অ্যান্ড পিকচার পারফেক্ট। প্রতিটা ইচ অ্যান্ড এভরি কর্নার ছিল অনেক বেশি সুন্দর। তাদের 999 টাকার এই কম্বোটি ট্রাই করতে গিয়েছি, যেখানে 4 পিসের চিকেন বার্গার সহ পিৎজা থাকবে অ্যান্ড এই চিকেন বার্গারটা কিন্তু অনেক বেশি জুসি ছিল। অলসো এই কম্বোটিতে থাকছে 6 পিসের ক্রিস্পি চিকেন উইং। স্টুডেন্টদের জন্য এই কম্বোটি কিন্তু একদম পারফেক্ট হবে। তাই এই কম্বোটি ট্রাই করার জন্য এই সুন্দর অ্যাস্থেটিক ক্যাফেতে কিন্তু মাস্ট ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।